বিশ্বব্যাপী 10,000টিরও বেশি প্রজাতির পাখি রয়েছে, যার মধ্যে অনেকগুলি অসাধারণ সুন্দর, এবং এর মধ্যে সবচেয়ে সুন্দর পাখির নাম বলা সত্যিই কঠিন। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল প্রীতিস ব্লগ। আমি আজ 10টি অত্যাশ্চর্য এভিয়ান পাখি সম্পর্কে আলোচনা করব। আমার তালিকার প্রথম পাখিটি হলো ব্লু বার্ড অফ প্যারাডাইস। অনেক পাখি বিশেষজ্ঞ ব্লু বার্ড অফ প্যারাডাইসকে বিশ্বের সবচেয়ে সুন্দর পাখি হিসেবে বিবেচনা করেছেন। মেল ব্লু প্যারাডাইস বার্ডের একটি উজ্জ্বল নীল লেজ, একটি নীল আইভরি বিল এবং কালো মাথা ও কালো বুক এবং দুটি সাদা রিংযুক্ত চোখ রয়েছে। এই চিত্তাকর্ষক পোশাকটি লাল বাদামি ফ্ল্যাঙ্ক পালক এবং দুটি দীর্ঘ প্রবাহিত লেজের পালক দ্বারা সম্পন্ন হয়েছে। লেডি ব্লু প্যারাডাইস বার্ডটির কোনো শোভাময় লেজের পালক নেই, তবে পুরুষের মতো রঙিন, কিন্তু তার বুকের ছাউনি নেই। ভোগেলকপের মহিমান্বিত পুরুষ পাখিরা মিলনের মরশুমে কোর্টশিপ ডান্স করে। ভোগেলকপ বা ব্লু প্যারাডাইস বার্ড দ্রুত ও ছোট ছোট নড়াচড়ার মাধ্যমে তার পা গলিয়ে দেয় এবং কার্যকরভাবে পাশাপাশি গ্লাইড করে। সঙ্গমের আচার অনুষ্ঠানের এই প্রাঙ্গণ প্রদর্শনগুলি লেডি ব্লু প্যারাডাইসকে আকৃষ্ট করার জন্য মেল ব্লু প্যারাডাইস করে থাকে। এদের খাদ্য বেশিরভাগই ফল এবং ছোট ছোট পোকামাকড়। শুধুমাত্র লেডি ব্লু প্যারাডাইস বাসা তৈরি করে এবং সেখানে উপস্থিত থাকে। এদের প্রজনন মাস হলো জুলাই থেকে ফেব্রুয়ারি, কিন্তু আবার সারা বছরও ঘুরতে পারে। ব্লু প্যারাডাইস বার্ড পাপুয়া নিউগিনি, সেন্ট্রাল রেঞ্জের মধ্য ও পূর্ব পর্বত, পশ্চিমে মাউন্ট হেগেন, কোম্পিয়াং এবং দক্ষিণ উচ্চভূমির তারি এলাকায় দেখা যায়। আমার তালিকার দ্বিতীয় পাখিটি হলো গ্রেটার বার্ড অফ প্যারাডাইস। গ্রেটার বার্ড অফ প্যারাডাইস হলো প্যারাডাইসিয়া গোত্রের সবচেয়ে বড় সদস্য। এদের দৈর্ঘ্য 35 থেকে 43 সেন্টিমিটার। ক্যারোলাস লিনিয়াস এই পাখিদের নামকরণ করেছিলেন লেগলেস বার্ড অফ প্যারাডাইস বা গ্রেটার বার্ডস অফ প্যারাডাইস। পাখি অনুসন্ধানকারীরা শুধুমাত্র ইন্দোনেশিয়ার গভীর অরণ্যে গ্রেটার বার্ড অফ প্যারাডাইস খুঁজে পেতে পারেন। ইউরোপীয়রা যখন প্রথমবার এই পাখিটি দেখেছিল, তখন তারা ধরে নিয়েছিল যে এ পাখির কোনো পা নেই এবং এটি কখনো পৃথিবী স্পর্শ করেনি। ইউরোপ প্রেরিত মূল নমুনা থেকে পা হারিয়ে যাওয়ার কারণে পাখিটিকে পা বিহীন স্বর্গের পাখি বলে চিহ্নিত করা হয়। মেল পাখিটির ঘাড়ের রং পান্না সবুজ, মাথা হলুদ মুকুট, নীল চক্ষু, মেরুন বাদামি প্লামেজ এবং একটি দীর্ঘ তরঙ্গায়িত হলুদ এবং সাদা রঙের লেজ রয়েছে, যা মনোমুগ্ধকর। ফিমেল পাখির বেশিরভাগই অবাধ মেরুন বাদামি পালক থাকে। শোভাময় ফ্ল্যাঙ্ক পালক অনুপস্থিত থাকে। এই ধরনের পাখিরা সকালে ঘুম থেকে উঠে ওয়াক ওয়াক শব্দে ডাকতে থাকে এবং রঙিন দেবদূতের মতো ইন্দোনেশিয়ার পাহাড় এবং নিউগিনির আরও দ্বীপপুঞ্জে উড়ে বেড়ায়। এদের প্রধান খাদ্য ফল, মূল ও ছোট ছোট পোকামাকড়। এদের জীবনকাল অজানা, কিন্তু সাধারণত গ্রেটার বার্ডস অফ প্যারাডাইস বন্য অবস্থায় 5 থেকে 8 বছর এবং বন্দি অবস্থায় প্রায় 30 বছর বাঁচে। এদের প্রজনন মাস হলো মার্চ থেকে মে এবং অগাস্ট থেকে ডিসেম্বর মাস। এরা 6 থেকে 7টি ডিম পাড়ে। আমার তালিকার পরবর্তী পাখিটি হলো আটলান্টিক পাফিন। সবচেয়ে আকর্ষণীয় সামুদ্রিক পাখিদের মধ্যে আটলান্টিক পাফিন অন্যতম। এদের পালকের রং চিরপ্রিয় পেঙ্গুইনের কথা মনে করিয়ে দেয়। এদের আরেকটি নাম হলো সমুদ্র তোতা পাখি। এই পাখিগুলো গাট্টা গোট্টা, স্বল্প পাখনাযুক্ত ও ছোট লেজযুক্ত হয় এবং এদের পিঠের অংশ কালো এবং বুক ও পেটের অংশ হয় সাদা বা কটা ধূসর রঙের। মাথায় একটি কালো টুপির মতো অংশ রয়েছে। মুখটা প্রধানত সাদাই হয় এবং পাগুলো হয় গাঢ় কমলা রঙের। প্রজননকালে তাদের ঠোঁটগুলো রঙিন ও উজ্জ্বল হয়।
ঠোঁটের বাইরের অংশটা প্রজনন মরশুমের পরে চালা হয়ে যায় এবং নিচের দিকে একটি ছোট ঘোলাটে আসল ঠোঁট প্রকাশ পায়। আটলান্টিক পাফিন তাদের পৃষ্ঠে জল প্রতিরোধী পালক ধারণ করে এবং এরা চমৎকার সাঁতারু। জলের নিচে বা পৃষ্ঠে নিজেদের চালিত করার জন্য তারা তাদের ডানা ঝাপটায়। তারা দুর্দান্ত ডুবুরি, যারা 160 ফুট গভীরতায় পৌঁছায়। চমৎকার ফ্লায়ার এবং প্রতি ঘন্টায় 50 মাইলের বেশি গতি অর্জন করতে পারে। পাখি পর্যবেক্ষকরা এই সুন্দর পাখিগুলিকে পূর্ব কানাডা এবং উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে খুঁজে পেতে পারেন। আটলান্টিক পাফিনরা গ্রীষ্ম এবং বসন্তকালে উপকূলে বাসা তৈরি করে। এদের প্রজনন আটলান্টিক মহাসাগরের দ্বীপগুলিতে ঘটে, যেখানে স্ত্রী মাত্র একটি ডিম পাড়ে, যা 1.5 মাসের মধ্যে ফুটে যায়। তারপর তারা ছোট মাছ দিয়ে ছানাদের পুষ্ট করে, যা তারা তাদের বিশাল ঠোঁটের সাহায্যে ধরে আনে। আশ্চর্যজনকভাবে তারা একেবারে 30টি মাছ ধরে আনতে পারে। হ্যাক্স, বালির ঢল এবং ক্যাপলাইন আটলান্টিক পাফিনের প্রধান খাদ্য। আমার তালিকার চতুর্থ পাখিটি হলো হায়াসিন্থ ম্যাকাও। হায়াসিন্থ ম্যাকাও হলো বিশ্বের বৃহত্তম উড়ন্ত তোতা প্রজাতি, যার দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। এরা উত্তর ব্রাজিলের সাভানা তৃণভূমিতে আধা খোলা এলাকায় বাস করে। গত কয়েক বছরে এদের সংখ্যা কমে গেছে। বিশ্বে আজ 5000-এরও কম হায়াসিন্থ ম্যাকাও রয়েছে। হায়াসিন্থ ম্যাকাওর প্রধান হুমকি হলো অবৈধ শিকার। হায়াসিন্থ ম্যাকাও চোখের চারপাশে উজ্জ্বল হলুদ রিং এবং এর বড় আকারের আকর্ষণীয় কোবাল্ট নীল প্লামেজের জন্য পরিচিত। এই দর্শনীয় রঙের জন্য হায়াসিন্থ ম্যাকাও নীল ম্যাকাও নামেও পরিচিত। অন্যান্য তোতা পাখির মতো এরা বেশিরভাগ ফলের বীজ খায়। হায়াসিন্থ ম্যাকাও স্নেহময় পাখি, যারা খেলতে ভালোবাসে। এদের পর্যাপ্ত জায়গা দিলে এদের বাড়িতে পোষা যায়, তবে সতর্ক থাকতে হবে যে এরা যদি দলে থাকে তাহলে অতিরিক্ত শব্দপূর্ণ হতে পারে এবং যথাযথ প্রশিক্ষণ এবং যত্ন সত্ত্বেও আপনাকে বেশ জোরে কামড় দিতে পারে। এরা ম্যাকাও পরিবারের অন্যান্য তোতা পাখির মতো নয়। এরা বক্তৃতার অনুকরণকারী নয়। আমার তালিকার পরবর্তী পাখিটি হলো কিলবিল টোকান। কিলবিল টোকানের মূল আকর্ষণ হলো তার অসাধারণ লম্বা ঠোঁট বা বিল, যার দৈর্ঘ্য 7 ইঞ্চি। বিশালাকার বহু রঙের লাল, সবুজ এবং হলুদ পিগমেন্টেশনের সংমিশ্রণ সহ ঠোঁটটি কিলবিল টোকানকে আরেকটি নাম দিয়েছে, সেটি হলো রেইনবো বিল টোকান। বিলের আকার তার ওজন হিসাবে মোটামুটি প্রতারণামূলক হতে পারে, যদিও এটি ভারী মনে হয়, কিন্তু এটি হালকা এবং ফাঁপা। বিশেষ করে প্রজনন ঋতুতে এবং আত্মরক্ষার জন্য তারা এই রঙিন ঠোঁট ব্যবহার করে মহিলা টোকানদের প্রলুব্ধ করতে। এই সুন্দর পাখিদের পালক প্রধানত কালো, ঘাড় এবং বুকের অংশে উজ্জ্বল হলুদ পালক রয়েছে। তাদের মুখ সবুজ এবং হলুদের একটি জটিল মিশ্রণ। লেজের অঞ্চলে পালকের নিচের দিক উজ্জ্বল লাল রঙের। পাখি পর্যবেক্ষকরা এই পাখিদের সন্ধান দক্ষিণ এবং মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় রেন ফরেস্টের দিকে পেতে পারেন। ভেনেজুয়েলা, কলম্বিয়া এবং দক্ষিণ মেক্সিকো হল কিলবিল টোকান দেখবার আদর্শ জায়গা।
ভোর ও সন্ধ্যের সময় এরা অনেক সক্রিয় থাকে, তখন এদের বেশি দেখা যায়। কিলবিল টোকানের ভারী ডানা থাকার জন্য এদের অনেকে দরিদ্র মাছিও বলে। এরা স্বল্প দূরত্বে উড়তে পারে এবং প্রায়শই বনের মধ্যে গাছের এক ডাল থেকে আরেক ডালে ঘুরে বেড়ায়। যেহেতু এরা সামাজিক পাখি, তাই এদের 6 থেকে 12টি পাখির ছোট ঝাঁকে চলাফেরা করতে দেখা যায়। আবার এই দলগুলি মাঝে মাঝে 30টি পাখি পর্যন্ত বেড়ে যেতে পারে। এরা বেশিরভাগ প্রাকৃতিকভাবে গঠিত গর্তে বা কাঠঠোকরা দ্বারা গাছে খনন করা গর্তে বাস করে। এরা ব্যাঙের মতো জোরে জোরে ডাকে। এদের খাদ্য পোকামাকড়, ফলের বীজ, টিকটিকি থেকে শুরু করে ডিম পর্যন্ত। আমার তালিকার পরবর্তী পাখিটি হলো ম্যান্ডারিন হাঁস। ম্যান্ডারিন হাঁস দেখতে খুবই সুন্দর ও উজ্জ্বল বর্ণের হয়। ম্যান্ডারিন হাঁসকে বিশ্বের সবচেয়ে সুন্দর হাঁস হিসেবে বিবেচনা করা হয়। জাপান, রাশিয়া এবং চীনের পূর্বাঞ্চলে এই উজ্জ্বল রঙের হাঁস দেখা যায়। এটি দেখতে সাধারণ হাঁসের তুলনায় কিছুটা আলাদা। এরা সাধারণত নদী এবং হ্রদের কাছাকাছি থাকতে পছন্দ করে, বিশেষ করে ঝোপঝাড় এবং বন। মেল ম্যান্ডারিন হাঁসের সারা শরীর জুড়ে নানান রঙের ছড়াছড়ি। প্রজনন মরশুমে মেল হাঁসের ডানা কমলা রং ধারণ করে। এদের ডানায় নৌকার পালের মতো দুটি খাড়া পালক থাকে। ফিমেল ম্যান্ডারিনের আবার এত রঙের বাহার নেই, বেশ সাদামাটা। ফিমেল হাঁসের পিঠ জলপাই বাদামি, দেহতল সাদা, বগলের উপর সারি সারি সাদা ফুটফুটে দাগ আছে। বুকে অনেকগুলি সাদা রেখা দেখা যায় এবং ডানার মাথার পালকগুলো নীল ও তার উপর সাদা ছোপযুক্ত। ম্যান্ডারিন হাঁস অগভীর জলে মাথা ডুবিয়ে ঘাস ও লতাপাতা থেকে খাবার সংগ্রহ করে। এরা রাতেও খাবারের খোঁজে ঘুরে বেড়ায়। এদের খাদ্য তালিকায় রয়েছে জলজ উদ্ভিদ, শস্যদানা, বিশেষত ধান, ছোট মাছ, শামুক, কেঁচো, জলজ পোকামাকড়, চিংড়ি ও কাঁকড়া জাতীয় প্রাণী, এমনকি ছোট সাপ। আমার তালিকার সপ্তম পাখিটি হলো স্কারলেট ম্যাকাও। স্কারলেট ম্যাকাওগুলিকে সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে বিবেচনা করা হয় এবং তারা শব্দ শিখতে ও মানুষের আবেগের প্রতি প্রতিক্রিয়াশীল হতে পারে। এমনকি ভালোভাবে প্রশিক্ষিত হলে এরা প্যাটার্ন, আকৃতি এবং রং আলাদা করতে পারে। মস্তিষ্কের সাথে সৌন্দর্যের একটি ক্লাসিক উদাহরণ হলো এই স্কারলেট ম্যাকাও। দক্ষিণ এবং মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় রেন ফরেস্টে এদের পাওয়া যায়। এরা এদের স্বতন্ত্র লাল প্লামেজ এবং একটি পরিপূরক কোবাল্ট নীল পিঠ দ্বারা স্বীকৃত। এই আইকনিক পাখিগুলির উপরের ডানাগুলিতে সবুজ রঙের সাথে আকর্ষণীয় হলুদ রঙের সংমিশ্রণ থাকে। নিচের ডানাটি নীল এবং হলুদ পালকের একটি জাদুকরী মিশ্রণ। স্কারলেট ম্যাকাও তাদের শক্তিশালী বাঁকা ঠোঁট ব্যবহার করে শক্ত বাদাম ফাটানোর জন্য। স্কারলেট ম্যাকাও দীর্ঘজীবী হয় এবং বন্য অঞ্চলে 40 থেকে 50 বছরের মধ্যে জীবনকাল উপভোগ করে। বন্দি দশায় এরা আরও বেশি দিন বাঁচে, প্রায় 75 বছর পর্যন্ত এরা বাঁচতে পারে। একটি প্রাপ্তবয়স্ক স্কারলেট ম্যাকাওয়ের ওজন 2.2 পাউন্ড পর্যন্ত হতে পারে। স্কারলেট ম্যাকাও কোলাহলপূর্ণ, তাই এদের বাড়িতে পোষার আগে দুবার চিন্তাভাবনা করে নেওয়াই ভালো। আমার তালিকার পরবর্তী পাখিটি হলো ময়ূর। ময়ূর একটি অত্যন্ত সুন্দর পাখি। এশিয়ায় মোট 2 প্রজাতির এবং আফ্রিকায় একটি ময়ূরের প্রজাতি দেখা যায়। এশিয়ার প্রজাতি দুটি হলো নীল ময়ূর আর সবুজ ময়ূর। আফ্রিকার প্রজাতিটির নাম কঙ্গো ময়ূর। নীল ময়ূর ভারতের জাতীয় পাখি। সমগ্র ভারতীয় উপমহাদেশে এদের দেখা যায়। পূর্বে বাংলাদেশে এরা বিস্তৃত থাকলেও এখন সম্ভবত বিলুপ্তির পথে। সবুজ ময়ূর মায়ানমার থেকে জাভা পর্যন্ত বিস্তৃত। এসব ময়ূরের পাশাপাশি সাদা ময়ূরও দেখা যায়। এদের দেহ শুধু সাদাই নয়, চোখও নীল। প্রকৃতপক্ষে নীল ময়ূরই সাদা ময়ূর। জিনগত মিউটেশনের কারণে এদের এমনটি দেখায়। ময়ূরের সব প্রজাতি সাধারণত বনে বাস করে এবং মাটিতে বাসা বাঁধে।
তবে মাঝে মাঝে লোকালয়েও দেখা যায়। বিশেষ করে সংরক্ষিত এলাকায় এরা মানুষের খুব কাছে চলে আসে। এরা সর্বভুক। চারা গাছের অংশ, কীটপতঙ্গ, বীজের খোসা, ফুলের পাপড়ি এবং ছোট ছোট সন্ধিপদ প্রাণী খায়। স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্য পুরুষ ময়ূর পেখম তোলে। এই কারণেই এরা অত্যন্ত আকর্ষণীয়। তবে নীল ময়ূরের মতো সাদা ময়ূরের পেখমে সোনালী পালক বা নীল রঙের বড় ফোঁটা নেই। সাদা ময়ূর সম্পূর্ণ সাদা। স্ত্রী ময়ূরও পেখম তোলে, তবে তার শত্রুকে ভয় দেখানোর জন্য। স্ত্রী ময়ূরের পেখম আকারে অনেক ছোট হয়। আমার তালিকার পরবর্তী পাখিটি হলো ব্লু জে। বিশ্বে সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে ব্লু জে বিবেচিত হয়। তাদের যে ধ্বনিযুক্ত কলগুলির মাধ্যমে তাদের শনাক্ত করা সহজ। ব্লু জের একটি রঙিন প্লামেজ রয়েছে, যা নীল, কালো এবং সাদার সংমিশ্রণ নিয়ে গঠিত। বুদ্ধিমান পাখি হওয়ার এরা অন্য পাখির ডাক নকল করতে পারে। উদাহরণস্বরূপ, এরা অন্য পাখিদের ঠকানোর জন্য বাজ পাখির শব্দ অনুকরণ করতে পারে। পোষা পাখি হিসাবে বন্দি অবস্থায় এরা মানুষের কথা এবং এমনকি অন্যান্য পোষা প্রাণীর শব্দ অনুকরণ করতে পারে। এরা অন্য পাখির বাসা এবং ডিম চুরি করে। এরা উত্তর আমেরিকার বেশিরভাগ অংশ, বিশেষ করে পূর্ব এবং মধ্য উত্তর আমেরিকা জুড়ে বনভূমিতে বসবাস করে। যদিও ব্লু জে স্বাভাবিকভাবে ছোট দলে বাস করে, শীতের সময় তারা যখন দক্ষিণে চলে যায় তখন তারা তাদের শত শত বিশাল ঝাঁকে উড়ে যায়। তবে বিজ্ঞানীরা এখনও ব্লু জের পরিযায়ী আচরণ পুরোপুরি বুঝতে পারেননি। কিছু শীতকালে স্থানান্তরিত হয় না, পরিবর্তে তাদের প্রাকৃতিক আবাসস্থলেই থাকার জন্য বেছে নেয়। আমার তালিকার সর্বশেষ পাখিটি হলো ফ্লেমিঙ্গো। এদের শ্বাসরুদ্ধকর গোলাপি প্লামেজ এদের আকর্ষণীয়ভাবে চমৎকার করে তোলে। ফ্লেমিঙ্গো হলো ওয়েটিং পাখি এবং 6টি ভিন্ন প্রজাতির মধ্যে আসে, যা আলাদা করা কঠিন। এই গ্রীষ্মমণ্ডলীয় পাখিগুলি অ্যান্টার্কটিকা বাদে সমস্ত মহাদেশে পাওয়া যায়। এরা দক্ষিণ ও মধ্য আমেরিকা, ভারত, আফ্রিকার রিফট ভ্যালি লেক, অস্ট্রেলিয়া এবং আরও অনেক জায়গায় বাস করে। ফ্লেমিঙ্গো বাহামাসের জাতীয় পাখি। ফ্লেমিঙ্গো যেহেতু জলজ পাখি, তাই এরা হ্রদ এবং উপহ্রদের চারপাশে ছড়িয়ে থাকে এবং সেখান থেকে এরা মাছ, চিংড়ি, প্ল্যাঙ্কটন, নীল, সবুজ শ্যাওলা ও কাদায় লার্ভা ধরে থাকে। ফ্লেমিঙ্গোরা জন্মগতভাবে সাদা বা ধূসর হয়ে থাকে, কিন্তু এরা যেসব শ্যাওলা খায় তার রঙ্গ থেকে গোলাপি হয়ে যায়। মজার বিষয় হলো, ফ্লেমিঙ্গোরা এক সঙ্গীর সাথে একগামী মিলন করে। তারা বড় ঝাঁকে বাস করে। একদল ফ্লেমিঙ্গোকে ফ্ল্যামবোয়েন্স বলা হয়। একটি ফ্লেমিঙ্গো 50 ইঞ্চি লম্বা এবং ওজন 7.7 পাউন্ড পর্যন্ত হতে পারে। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসি তাহলে, বাই।